কুরবানির পরে প্রথম যে মাংসটা ঠিক আছে এটার মধ্যে যে আলাদা একটা শান্তি আর তৃপ্তি এটা শুধুমাত্র রান্নার পরে বোঝা যায়। আসসালামু আলাইকুম, আমি আপনাকে নরসিংদী রাফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাকে শেয়ার করবো যে কুরবানির সময় প্রথম যে গোস্তটা এটা আমার মাই কেমনে স্পেশাল করে রান্ধে। তো মনে করেন সাতটা হনে যখন কিনা আপনি সুন্দর মতন আর কি বাঘ বটরে করে সবার মাঝে বিলাই দেন, কারণ কুরবানির প্রথম নিয়মই হলো একটা আল্লাহর নামে কুরবানি দেওয়া হইতেছে। তো অবশ্যই নিজের লেগে না রেখে সবার মাঝে বিলাই দেওয়াটাই সব থেকে বেশি শ্রেয়। তো আঙ্গ গোছ সব জায়গায় একবারে ভালো মতন করে বিলানি হয়ে গেছে। তো আমগো জাস্ট খাওয়ানোর লেগে প্রথম যে গোস্তটুকু আনা হয়েছিল তো ওইটা আর কি মা এখন রান্নার লেগে সবকিছু বাউ করে লইতেছে। তো এনে কাটাকুটি চলতেছে, অনেকখানি রানবো, বাইত মেহমানও আইবো, তো এর লেগে আর কি বেশি করে রান্দা হইতেছে। তো এনে দেখতে পাইতেছেন পুরো এক বল গোস্ত লয়ে লইছে, কারণ আমরা বেশি গোস্ত রাহি না, কুরবানি গোস্ত তো রাহি না, পরে আলাদা করে কিনাই না খাই, ঠিক আছে। তো আর হাঞ্জো হাঞ্জো গোস্তের যে একটা স্বাদ এটা যদি হয় সুন্দর করে মাহায়, আর তাও মায়ের হাতের তেল তো কোনো কথাই নেই। আমি জানি প্রত্যেকটা মায়ের হাতের রান্দায় একটা আলাদা জাদু করি। গোস্ত গুলা কাইটা লওয়া হয়েছে, কাইটা লওয়ার পরে ভালো মতন করে দুইয়া লওয়া হইতেছে, ঠিক আছে, পরিষ্কার করে। তো আড্ডিয়ালা গোস্ত অনেক বেশি রাখছে, কারণ জানে যে আমি আড্ডিয়ালা গোস্ত অনেক বেশি পছন্দ করি। আমার গোস্ত এমনিও ভালো লাগে, কিন্তু হাড্ডিয়ালা গোস্ত হলে তো কোনো কথাই নাই। হওয়ার পরে এই পর্যায়ে মশলা মিশানোর পালা। প্রথমে দিয়ে দিল মা এতলা আডি আদা বাটা। তো গোস্তের মধ্যে আদা রৌনের পরিমাণটা ঠিকঠাক মতো না থাকলে গোস্ত কিন্তু খাইতে ভালো লাগে। আর যেহেতু আর কি কুরবানির গোস্ত এই জায়গায় তো মশলাপাতি একটু বেশি বেশি হইতেই হবে। দিয়ে দিল যে পেঁয়াজ বাটা, কারণ আদা বাটার পরে দিয়ে দিছে পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিল রৌন বাটা। তো এনে কিন্তু মাহানি গোস্ত বোয়া নিব। তো আগে কিন্তু কষাই লওয়া হইতেছে না, একবারে মাহায় তারপরে কিন্তু কড়াই বোয়াই দেবো। এরপরে এই জায়গায় গরম মশলা বাটা, এই জায়গায় ছিল জিরা, তারপরে দারচিনি, গোলমরিচ, তারপরে লোক নাকফুল টাইপের কি থুকুমুখে লং তো দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দিয়ে দিতেছে গুঁড়া মশলা যেগুলো আসলে প্রথমে দিয়ে দিল দইনার ফাঁকি, এরপরে হলুদের ফাঁকি। এই জায়গায় একটা টুইস্ট আছে, হেডে লোকে আমরা বাটা মরিচ ব্যবহার করবো, মানে হুকনা মরিচ বাটা ব্যবহার করবো। তো মাই সুন্দর করে ব্লেন্ড করে লইছে। ভাই এটা যে এত মজার একটা টেস্ট দেয়, মরিচের গ্যারান যে তরকারির মধ্যে এত ভালো লাগে। যে কোনো নর্মাল তরকারি যদি আপনি বাড়া মরিচ দিয়ে রান্না না, তাহলে দেখবেন যে এটা টেস্ট একবার অন্য লেভেলে গেছে। হ্যাঁ, জাল যারা কম খান এরা কমাই দিবেন, যারা বেশি খান বাড়াই দিবেন, যেমন আমরা বেশি খাই। মরিচ অনেকখানি দিয়ে দেওয়ার পরে জালটা একটু কমই লাগতেছিল, কে লেগে আমার কাছে। তো মারা গেলাম যে জাল একটু বাড়াই দেওয়ার পরে মা আবারও 2 থেকে 3 চামচের মতন গুঁড়া মরিচ অ্যাড করে দিল। এরপরে দিয়ে দিল অনেকগুলো পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা দিছে, তাই পেঁয়াজ কুচির এত বেশি দেওয়ানোর দরকার আসছিল না। তো এরপরে দিয়ে দেওয়া হইলো স্বাদ মতন করে লবণ, আর হইলো হৌরার তেল। তেলের মাংস যে মানে কি পরিমাণ ভালো লাগে, এটা যে একটা আলাদা একটা ঝাঁঝালা একটা গ্যারান আছে, ঠিক আছে। এটা শুধুমাত্র আপনি খাইলেই বুঝতে পারবেন। অনেকে হৌরার তেল পছন্দ করে না, বাট হৌরার তেলে খাওয়ান অনেক মজা। এখন হইলো মেইন পার্ট, মাহানির পার্ট, ঠিক আছে। এই মাহানি গোস্তটা যত সুন্দর করে মাহানি হয় তত সুন্দর লাগে দেখতেও, আর খাইতেও অত বেশি মজা লাগে। এর উপরে ডিপেন্ড করে যে গোস্তটা আসলে কিরকম লাগবে, ঠিক আছে। তো মা একবারে মনের মাধুরী মিশাই একবার খুব যত্ন সহকারে গোস্তটারে মাখতাছিল, তৃপ্তি বইটা দেখতেছিলাম। কিন্তু একটা কথা কি জানেন, কুরবানি আগে খেলে কইছিলাম আল্লাহ গোস্ত আইলে একবার পেল্লা খামো, কিন্তু যখন কিনা একবার এতগুলা গোস্ত চোখের সামনে দেখছি, আমার না খাওয়ানোর তৃপ্তি তো অনেক সুন্দর মতো মিটে গেছে। কারণ আমরা জানি যে এখন থেকে ধারাবাহিক পর্ব 3 বেলা গোস্ত আর কি ঘরে পাতের মধ্যে দেওয়া হইব। তো আমি এই বেলায় খামো, এরপরে মনে হয় গোস্তের প্রতি আমার রুচি আর তেমন ভাবে না, ভর্তা পাতা আমার কাছে অমৃতর মতন লাগবে। এলাকা অপশনাল। তো কয়টা গোটা মশলা আর কি মায়ের দিয়ে দিয়েছিল, দিয়ে আবার ভালো মতো করে মাইকে নিল। এখন জাস্ট খালি পুরা কড়াইয়ের মধ্যে দিয়া জাস্ট খালি জাল দেওয়া। তো এই জায়গায় যেহেতু অনেকগুলো গোস্ত ছিল, একটার মধ্যে লইতেছিল না, তাই মায়ের 2টা আর কি কড়াইয়ের মধ্যে লইয়া লইছে। এর মধ্যে লওয়া হয়ে গেছে। এই পর্যায়ে যে মরিচের যে পানি আসছিল, মানে মরিচের যে মিশ্রণটা ছিল, ওটার মধ্যে ভালো মতো পানি মিশিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিছে। এখন জাস্ট খালি ডিমি মানে নিমি না, একবারে মানে মিডিয়াম সাইজের আছে দিয়া স্লো কুক করাইব, ঠিক আছে। তো গোস্ত আমার কাছে কেমন ভালো লাগে জানেন, যে হালকা হালকা একটু নরম নরম, আর কি কুরবানির গোস্ত না খুব তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। আমি জানি না কে লেগে এরকম হয়। গোস্তটা সুন্দর করে আর কি এনে রান্না হইতে থাকুক, ঠিক আছে। তো একটু পরে আপনাকে আবার শেয়ার করবো যে আসলে কালারটা কিরকম আইছে। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু অনেকখানি বলক আয়া পড়ছে। তো এত সুন্দর একটা বাসনা বাইরেতে ছিল, বাড়ি গেরান একবার মইত হয়ে গেছিল, ঠিক আছে। তো হেন্দা এই কড়াই তো ভালো মতন করে আর কি বলক করা শুরু হয়ে গেছে, আর হেন্দা এই কড়াইয়ের গোস্ত ভালো মতন করে হওয়া শুরু হয়ে গেছে। তো একটু পরে জাস্ট খেলে আমি খাওয়ানোর রিভিউ লেগে অপেক্ষা করেন। কেডা কি দিয়া গোস্ত খাইছেন, মানে গোস্ত তরকারি খাইছেন কিনা আদৌ, মানে খিচুড়ি খাইছেন নাকি বুনা খিচুড়ি খাইছেন নাকি লেটকা খিচুড়ি খাইছেন নাকি পোলা ভাত খাইছেন নাকি সাদা ভাত খাইছেন, জানাইতে ভুলবেন না। তো দেখেন মাশাআল্লাহ গোস্তের কালারটা এত সুন্দর হইছে, মানে একবারে ঝোলটা একবারে গাঢ় গাঢ় হইছে, বেশি হুগায়ও নাই, বেশি আর কি পাতলাও রাখে নাই। তোর সাথে না লন খাওয়ান দাওয়ান শুরু করন যাক। তো মায় আর কি রাঁধছিল বুনা খিচুড়ি, থুকুমুকু বুনা খিচুড়ি রান্ধে নাই, লেটকা খিচুড়ি রাঁধছিল। আর এই যে আমার এক বাটি গোস্ত, আর লগে আমার ফেভারিট মিক্স সালাদ। এই সালাদটা এত বেশি ভালো লাগে বলার বাইরে, তেমন আহামরি কিছু না,
জাস্ট নরমালি সবগুলা সালাদ কুচি কুচি করে কাটটা লগে দইনা পাতা কাঁচামরিচ আর লগে একটু লেমু আর লগে বিট লবণ দিয়ে ভালো মতন করে মাখতে হবে। অবশ্যই কাঁচামরিচ তো থাকবে আর পেঁয়াজ তো থাকবেই। আর কি বিসমিল্লাহ কই আমার প্রথম মানে কুরবানির প্রথম গোস্ত আর কি খাওয়া শুরু করে দিতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কুরবানি কবুল করুক। খিচুড়ি লগে গরম গরম গোস্ত আর লগে লগে মিক্স সালাদ আর কি লাগে, ঠিক আছে, অমৃত মনে হয়। এই জায়গায় তো আমি আর কি বাচ্চা বাচ্চা আড্ডিয়ালা গোস্ত গুলা লই লইতেছিলাম, যেহেতু আমার আড্ডিয়ালা গোস্ত ভালো লাগে আর লগে ঝোল তো থাকবে। খিচুড়ি ঝোল ছাড়া একদমই অসম্পূর্ণ, ঠিক আছে। তো আপনার কি লেটকা খিচুড়ি ভালো লাগে না বোনা খিচুড়ি ভালো লাগে? কোন তো আমার কিন্তু বোনা খিচুড়ি পছন্দ, আমি কিন্তু বোনা খিচুড়ি লাভার। পাপাই ওরা আম্মু ওরা সবাই আর কি লেটকা খিচুড়িটা পছন্দ করে দেখে সকালবেলা এটাই রান্না হয়েছিল। তো গোস্তটা এত সফট হয়েছে, ঠিক আছে, কামড় দেওয়ার আগে খুলে দিতেছিল আর এত শান্তি লাগতেছিল খাইতে বলার বাইরে। গোস্তের এই একটা মজা। তো এই ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলেও যাইবো, তো আপনারা যদি চান অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। পিন কমেন্টে কিন্তু আমি লিঙ্কটা অবশ্যই আর কি অ্যাড করে দিব। তখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবাই জানাইতেছি অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আর কালকের যে ভিডিওতে কমেন্ট করছিল এমডি শেখ হোসাইন আর আসছিল মৌমিতা সেন, তৃপ্তি ভাস্কর্য। তো এগো কমেন্ট গুলো আমার কাছে এত বেশি ভালো লাগছে বলার বাইরে। তো নেক্সট আবারও কমেন্ট করবেন যারটা অনেক বেশি ভালো লাগবে, হ্যাঁ নামটা কিন্তু আমি উল্লেখ করবো ভিডিওতে, ঠিক আছে। তো আর কি আমি তৃপ্তি বইটা খাইতেছিলাম, আমার মানে অনেক ভালো লাগতেছিল, ঠিক আছে। তো এই আর কি, তো আপনাকে ঈদ সবার অনেক ভালো কাটছে এটাই আশা করা যায়। তো নেক্সট দিনগুলো আপনাকে অনেক ভালো যাক। ভাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা বক গুলা এই পর্যন্ত শেষ করে দিলাম। ইনশাল্লাহ নেক্সটে আবারও কোনো ফুড রিভিউ ব্লগ বা অতগুলো কোনো জায়গায় যাওয়া, কোনো জায়গায় খাওয়া বা কোনো কি রান্না বাড়ি লই আবার হাজির হয়ে যাবো। আমি না মানে আড্ডি আমার এত পছন্দ, ঠিক আছে, মানে আমি গুস্ত খাবো না আড্ডি খাবো বুঝি না। আড্ডি তো সবাই খাওয়ান চায় না, বাট তারপরও কেন জানি মনে হয় যে খাইতে পারলে ভালো লাগবে। তো কেমন লাগে বিদায় দিতেছি, কই কেউ যাইতে মন চায় না, মানে আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, ঠিক আছে, লেগে আপনার থুই আমার যাইতে মন চায় না। আমি এই 5-6 মিনিটের ভিডিও দিয়ে চাই আপনাকে অলওয়েজ কানেক্টেড থাকতে, শুধুমাত্র আমার ফ্যান ফলোয়ার্স না, আপনারা আমার ফ্যামিলি মেম্বারসের একটা অংশের মতন। কারণ আমার দৈনন্দিন যা হয় সুখ দুঃখ সবকিছু কিন্তু আমি আপনাকে লগে আর কি বাগাবাগি কইরা নেই। কিন্তু আবার ইউটিউব চ্যানেলের বয়স প্রায় 1 বছর হয়ে যাবে, তো এতদিন পর্যন্ত আমার লগে থাকার লাগে সবাই অনেক বেশি ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। এই পর্যন্ত সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।